সর্দার, এখন তো আমরা পৃথিবীর 1 নাম্বার ডাকাত হয়ে গেছি। আরে কে তুমি? আমি ভবিষ্যৎ 2050 সাল থেকে এসেছি। আমি একটা এক্সপেরিমেন্ট করার জন্য অতীতে চলে এসেছি। এই নাও, এটা তোমাদের কাছে রাখো, আমি ফিরে এসে এটা আবার নিয়ে যাব। আরে সর্দার, এটা কি খাচ্ছেন? কে জানে এটার ভিতর কি মিশিয়ে রেখেছে? আরে মূর্খ, দেখ এখানে কি লেখা, POISON, মানে পেপসি। সর্দার সর্দার, কি হয়েছে আপনার? এরকম করছেন কেন? আরে কি হয়েছে? আরে সায়েন্টিস্ট, সর্দার আপনার পেপসির বোতল খেয়ে ফেলেছে। টাকাকে ভালোবাসো নাকি নিজের মাকে? যদি মাকে ভালোবাসো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে যাও। আবে এটা পেপসি ছিল না, পয়জন ছিল, মানে বিষ। 哎呦我的妈！